বিষয়, কারণ জ্বর হচ্ছে সকল রোগের আসল একটা কারণ। প্রথমে জ্বরটা হয় অথবা মুরগি ঝিমায়। তো যখন মুরগিটা ঝিমাবে তখন আপনি আপনার মুরগিটা হাতে নিয়ে এভাবে চেক করবেন যে আপনার মুরগির গায়ে জ্বর আছে কিনা। যদি দেখেন আপনার মুরগির গায়ে জ্বর নেই, তাহলে আপনি যেটা করবেন, আপনার মুরগির এই নাকের উপর থেকে আস্তে একটু চাপ দিবেন এভাবে। এই যে এভাবে চাপ দিবেন, দেখবেন পানি বের হয় কিনা। যদি দেখেন যে আপনার মুরগির নাক দিয়ে পানি বের হয়, তাহলে বুঝতে হবে যে আপনার মুরগির ঠান্ডা লেগেছে। যদি দেখেন যে আপনার মুরগির নাক দিয়ে পানি বের হয় না, তাহলে আপনি